নমস্কার বন্ধুরা, তিনকন্যা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে লাঞ্চের থালিতে রয়েছে ভাত, লেবু, লঙ্কা, বেগুন ভাজা, পটল ভাজা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, তাতে কাঁঠাল দানাও রয়েছে। তার সাথে আমরা আজকে নিরামিষভাবে কিছু মোচার ঘন্টও করে নিয়েছি। তার সাথে রয়েছে পাতলা করে মাছের ঝোল, আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি এবং স্যালাড, তার সাথে 1 গ্লাস জল। আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।